সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে অনেক ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেক মারাই আমাকে প্রশ্ন করেছেন তাদের বাচ্চার বুকে শব্দ হচ্ছে, শব্দ হয়, ঠান্ডা লাগলেও হয়, না লাগলেও হয়, এটা কি বড় কোনো সমস্যা কিনা। আজকে আমরা ডিফারেন্ট বুকের শব্দ নিয়ে আলোচনা করব এবং খুব কমন একটা রোগ আছে বাচ্চাদের এই বুকের শব্দ নিয়ে, সেইটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। আমরা একটা আশিক ফ্রম ভিডিও হেলথ লেটস জাম্প টু দ্য ভিডিও। প্রথমে আমরা নর্মাল কিছু বিষয় নিয়ে শুরু করি। যেমন বাচ্চাদের ঠান্ডা লাগলে অনেক সময় বুকে শব্দ হয়, এটা খুবই ন্যাচারাল, খুবই নর্মাল হতেই পারে, কারণ বাচ্চারা তো আমাদের মতো বড়দের মতো কফ ফেলতে পারে না। ওদের কফ লাংসে জমা হয়, শ্বাসনলীতে জমা হয়, যেটার কারণে আপনার শ্বাস নিতে গেলে অনেক সময় শব্দটা পাওয়া যায়। তবে ঠান্ডা লাগলে যে শব্দটা হবে সেটার ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে খেয়াল করতে হবে সেটা হলো স্ট্রেডর বা বুকের মাঝখানে দেবে যাওয়া। আপনার বাচ্চা যদি ঠান্ডা লাগার পর বুকের মাঝখানে খাঁচাটা ভিতরের দিকে দেবে যায় এবং আপনার বাচ্চা বুকের দুধ টেনে খেতে না পারে, তাহলে সেটা অবশ্যই সমস্যা। সেটা মারাত্মক সমস্যা হতে পারে, নিউমোনিয়া হতে পারে। এরকম দেখলেই যে বাচ্চা দুধ টেনে খেতে পারতেছে না আর বুকের মাঝখানে দেবে যাচ্ছে, তাহলে আপনারা একদমই বাসায় চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন না। এটা হসপিটালাইজেশন করে ডাক্তারের পরামর্শ মতো এই চিকিৎসাটা নেওয়া উচিত। তাছাড়া কিছু অ্যাবনর্মাল সাউন্ড আছে, যেমন অনেকের ঠান্ডা নাই, কাশি নাই, কিছু নাই, কিন্তু আপনার আমাদের হার্টটা যে পাশে থাকে বাম পাশে, এই জায়গাটায় মারমার একটা সাউন্ড পাওয়া যায়, যেটা আপনার বাচ্চাদের কনজেনিটাল হার্ট ডিজিজের ইঙ্গিত করে আর কি। মানে এটা অনেক সময় বাচ্চাদের হার্টের ছিদ্র থাকে জন্মগতভাবেই, যেটার কারণে আপনার এরকম মারমার একটা সাউন্ড পাওয়া যায়। সেইটাও ডায়াগনোসিস করা খুবই সহজ, এটা আপনারা পারবেন না। যদি এরকম অ্যাবনর্মাল সাউন্ড দেখেন যে আপনার বাচ্চা ঠান্ডা নাই, কাশি নাই, কিছু নাই, কিন্তু বুকের বাম পাশে এরকম শব্দ হচ্ছে, তাহলে আপনারা যে কোনো একটা শিশু বিশেষজ্ঞকে দেখে এটার সলিউশন নিতে পারেন বা তার পরামর্শটা আপনারা নিতে পারেন। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ল্যারিঙ্গোম্যালেশিয়া বা আপনার ভয়েস বক্সের অ্যাবনর্মালিটি। সাধারণত এই ল্যারিঙ্গোম্যালেশিয়াতেই আমাদের ম্যাক্সিমাম ছোট বাবুরা ভোগে এবং এদের মারা বা এদের প্যারেন্টস খুবই উদ্বিগ্ন হয়ে যায় যে আমার বাচ্চার কি সমস্যা হলো, কি অসুবিধা হলো, কেন সারতেছে না। আমি এবার এমনও দেখেছি যে একটা না 1 মাস গ্যাস দিচ্ছে, তারপরে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, ডাক্তার চেঞ্জ, আপনার সেফট্রিয়াক্সিন ইঞ্জেকশন দিচ্ছে, হাইড্রোকর্টিসন ইঞ্জেকশন দিচ্ছে, কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে না। এটা আসলে একটা খুবই চিন্তার বিষয়, কারণ ল্যারিঙ্গোম্যালেশিয়া আপনার 1-2 দিনে ভালো হবে না। যদি আপনার বাচ্চা ল্যারিঙ্গোম্যালেশিয়া হয়ে থাকে, তাহলে আপনার বাচ্চার 8 থেকে 9 মাস, ইভেন 1 বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে। এই রোগটা আসলে কি? এই রোগটা হচ্ছে আমাদের শ্বাসনালী বা ভয়েস বক্সের এখানকার একটু টিস্যুর অ্যাবনর্মালিটি বা একটু সফটনেস। এটা সাধারণত প্রিম্যাচিউর বাচ্চাদের হয়ে থাকে। প্রিম্যাচিউর বলতে যেসব বাচ্চা আপনার কিছুদিন আগেই পৃথিবীতে চলে আসে, মানে তার যখন আসার কথা তার কিছু আগেই চলে আসে, সেক্ষেত্রে তাদের শ্বাসনালীটার গঠন সম্পূর্ণরূপে ভালো মতো হয় না, তাদের টিস্যুগুলা ঠিক মতো গ্রো করে না, যেটার কারণে আপনার শুয়ে থাকলে, চিত হয়ে শুলে শব্দটা বেশি পাওয়া যায়। আপনার খাওয়াইতে গেলে মনে হয় বুকের এখানে বেঁধে যাচ্ছে, খাবার যাচ্ছে না, একটা শব্দ হচ্ছে। এই ধরনের প্রবলেমটা তাদের বেশি হয় এবং এই রোগটা সাধারণত বেসিক কোনো মেডিসিন এটার জন্য দরকার হয় না। এটা জাস্ট একটু কাত করে আপনার বাচ্চাদের শোয়ানোর অভ্যাস করবেন, একটু উঁচু বালিশে শোয়ানোর অভ্যাস করবেন এবং খেয়াল করবেন যাতে ঘুমের ঘরে তার শ্বাসনালীর অবস্ট্রাকশনটা না হয়। মানে এমনভাবে শোয়াবেন যাতে আপনার শ্বাসনালীটা ফ্রি থাকে। সে এমনিতেও তার শ্বাসনালী একটু ন্যারো থাকে। সুতরাং আরও যদি আপনারা অনেকে মাথা গোল করার জন্য চিৎ করে শোয়ায় রাখেন বাচ্চাকে, যে মাথা চ্যাপটা হয়ে যাবে, চিৎ করে শোয়ালে মাথা গোল হবে, এই ধরনের ভুল করা যাবে না। আপনারা কাত করে শোয়ানোর অভ্যাস গড়ে তুলুন। এবং আরও কিছু মেডিসিন আছে, যেমন ভিটামিন ডি সাপ্লিমেন্ট আছে ড্রপ আকারে, যেটা আপনার বাচ্চাদেরকে দিতে পারেন, যেটা আপনার মাসল গ্রো করতে খুব সাহায্য করবে এবং যত দিনে সুস্থ হওয়ার কথা, ম্যাক্সিমাম 8 থেকে 9 মাস, তার আগেই আপনাদের বাচ্চার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে ল্যারিঙ্গোম্যালেশিয়া আপনারা আমার কথার সাথে মিলিয়ে নিন আপনাদের বাচ্চা প্রিম্যাচিউর কিনা, এবং ঠান্ডা কাশি লাগলে তো শব্দটা বেড়ে যাবে, এবং ঠান্ডা ছাড়াও আপনার বাচ্চার শ্বাস নিতে শব্দ হতে পারে, খেতে গেলে শব্দ হতে পারে, শোয়ালে শব্দ হতে পারে, নিয়ে তারপর আপনারা চিকিৎসা করতে পারেন। এটা নিয়ে টেনশন বা উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। যত উদ্বিগ্ন হবেন, সময় কিন্তু ঠিকই নেবে, আপনার 8 থেকে 9 মাস বা 1 বছর সময় আপনাদের নিয়ে নেবে। সুতরাং একেবারেই টেনশন করার কোনো সুযোগ নেই।
আমি আপনাদেরকে সবসময় সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিতে চাপ দিতে একদমই ভুলবেন না নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।